রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইল রিপেয়ার হসপিটাল বিডির পক্ষ থেকে সকল জিএসএম ভাই ও বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকল জিএসএম ভাই ও বন্ধুরা ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে কিছু সাময়িক সমস্যা নিয়ে। যেমন বর্তমানে অনেকেই ফেসবুকে পোস্ট করে এবং আমাদেরকেও ফোন করে বলে যে ভাই আমরা কিভাবে কাজ করব, কাজের ডিমান্ড তো কমে যাচ্ছে। যেমন কিছু নতুন টেকনিশিয়ান ভাই ওনারা কি করতেছে, 50 টাকা দিয়ে চার্জিং পোর্ট লাগাই ফেলতেছে, 30 টাকা দিয়েও চার্জিং পোর্ট লাগায়, আবার মাউথ স্পিকার অনলি 20 টাকা দিয়েও লাগিয়ে ফেলে। সেক্ষেত্রে কাজের মূল্যায়নটা অনেক কমে যাচ্ছে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমি কি আর কীভাবে ভালো প্রাইস নিতে পারি কাস্টমার থেকে? এবার প্রথমত একটা কথা বলে নেব, যেহেতু চার্জিং পোর্টের কাজগুলোর প্রাইস এবং স্পিকার চেঞ্জ করার প্রাইসগুলো কমে যাচ্ছে, আপনি আপডেট লেভেলে কাজগুলো করতে পারেন এবং আপডেট লেভেলে কাজের দিকে যাইতে পারেন। তাইলে আপনার অবশ্যই আপনারও অগ্রগতি বাড়বে এবং ইনকামের সোর্সটাও আপনার বেড়ে যাবে। কারণ চার্জিং পোর্ট লাগানো, স্পিকার লাগানো এগুলা কিন্তু একটু নর্মাল সাইজের কাজের মধ্যে পড়ে। আর যখন আপনি আইসি লেভেলের কাজগুলো করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের লেভেলটা একটু উপরের দিকে চলে যাবে এবং আপনার ইনকামটাও কিন্তু বেড়ে যাবে। তবে এখানে চার্জিং পোর্ট না লাগালেই নয়, কারণ এটা দৈনন্দিন সমস্যা, কাস্টমারের দৈনন্দিন সমস্যা। তবে আগে এই সমস্যাটা বেশি ছিল, চার্জিং পোর্ট লাগানো, স্পিকার লাগানো এইসব কাজ কিন্তু আগে অনেক বেশি ছিল। বর্তমানে একদম কমে গেছে, কারণ বর্তমানে যে লেটেস্ট আপডেট মোবাইলগুলো আছে এগুলো চার্জিং পোর্টের সমস্যা একদমই কম হয় এবং যে মাউথ স্পিকারগুলো লাগানো বা স্পিকারগুলো লাগানো এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, যার কারণে নষ্ট হয় কম। এখন কথাটা হলো, আমরা কিভাবে কিপ্যাড মোবাইলের চার্জিং পোর্টগুলো ভালো দাম নিতে পারবো এবং অ্যান্ড্রয়েড মোবাইলের চার্জিং পোর্টগুলো ভালো দামে কাজ করতে পারবো এবং কাস্টমার থেকে টাকা আদায় করতে পারবো, এটা জানার বিষয়, বা এটা কিভাবে করব এটা একটা বোঝার বিষয়। কিছু টেকনিশিয়ান আছে যারা 50 টাকা করে কিপ্যাড এবং অ্যান্ড্রয়েড মোবাইলে 70-80 টাকা দিয়ে চার্জিং পোর্ট লাগাই ফেলে। আমরা ওদেরকে অ্যাভয়েড করি, কারণ কিছু জায়গা ভেদে অনেকেরই আছে সারাদিনে কোনো কাজ থাকে না, 2-4টা কাজ আসে, সেক্ষেত্রে ও 70-80 টাকা দিয়ে লাগানো ছাড়া ওর কোনো উপায় থাকতেছে না। কারণ ওরও সংসার আছে, ওরও চলতে হবে, ওরও টাকার প্রয়োজন। এখন সে যদি 100, 200, 300 টাকার জন্য বসে থাকে, তার কাছে কাস্টমার যাচ্ছে না বা কাজ করাচ্ছে না। ও একটু প্রাইসটা যদি কম নেয় তখন কাজ করাচ্ছে, ও আসলে পরিস্থিতির শিকার। এখন আপনার কাছে যখন বা আমার কাছে যখন একজন কাস্টমার আসে চার্জিং পোর্ট লাগানোর জন্য, তখন আমি কি করি, একটা নর্মাল কিপ্যাড মোবাইলের চার্জিং পোর্ট যদি আমার দোকানে কেউ লাগাতে আসে, আমি এটার প্রাইস নেই 100 টাকা। অ্যান্ড্রয়েড যেগুলো স্যামসাং লেভেলের সেট, যেমন J2, J3, J5 এসব লেভেলের যে সেটগুলো আছে এবং হুয়াওয়ে যে নর্মাল লেভেলের সেটগুলো আছে, ওইগুলোর ক্ষেত্রে আমি চার্জিং পোর্টগুলো নেই 200 টাকা করে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে আসলে এত দাম তো দিতে চায় না, এবার দিবে কিভাবে সেটা শুনুন। দেওয়ার উপায়টা হচ্ছে, আপনি যখন কিপ্যাড মোবাইলের চার্জিং পোর্ট লাগাবেন তখন আপনি কাস্টমারকে বলতে পারেন যে ভাই, যদি কাস্টমার আপনাকে এসে বলে যে ভাই পাশের দোকানে বা অন্য দোকানে 50 টাকা দিয়ে চার্জিং পোর্ট লাগায়, আপনি 100 টাকা চাইলেন, আমি তো 100 টাকা দিয়ে লাগাবো না, তখন আপনি এই কথাটা বলতে পারেন যে ভাই, আমি যে চার্জিং পোর্টটা আপনাকে লাগিয়ে দেবো, এই চার্জিং পোর্টটা গ্যারান্টি থাকবে 15 থেকে 1 মাস। 15 থেকে 1 মাসের মধ্যে যদি আমার এই লাগানো চার্জিং পোর্টটা যদি খারাপ হয়ে যায়, আমি আপনাকে ফ্রি সার্ভিস দেবো, শুধু চার্জিং পোর্ট। এবার আপনি বলতে পারেন মোবাইলের কাজ গ্যারান্টি দিয়ে হয় না, আমি গ্যারান্টি কেন দেবো? কথাটা হচ্ছে এই, কিপ্যাড মোবাইলের চার্জিং পোর্ট আপনি যদি লাগান 1 মাসে কিছুই হওয়ার কথা না। আপনি যদি ঝালাই ভালো করে দেন, মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস একটা চার্জিং পোর্ট এমনিতেই ভালো চলে। আপনি 50টা চার্জিং পোর্ট লাগাইলেন মনে করেন 1 মাসে 100 টাকা করে কিপ্যাড মোবাইলে, 50টা থেকে সর্বোচ্চ 2টা কি 3টা মোবাইল আপনার কাছে আসবে রিটার্ন, আর বাকি 48টার পয়সা কিন্তু আপনি নিচ্ছেন এবং খাচ্ছেন। এখন কথাটা হলো, লস কতটুকু হলো, চার্জিং পোর্টটার দাম কত, এটা আপনি জিএসএম ভাই আপনি অবশ্যই জানেন একটা চার্জিং পোর্টের দাম কত। আমি প্রাইস বলতে চাচ্ছি না,
এবং আমাদের সবাই প্রাইসটা জানে একটা চার্জিং পোর্টের দাম কত। তাইলে 1 মাসের গ্যারান্টি যখন আমি একটা কাস্টমারকে দিব যে কিপ্যাড মোবাইলে চার্জিং পোর্ট লাগালে আমি 15 দিন কি 1 মাসের গ্যারান্টি দিচ্ছি, তাইলে কাস্টমার উৎসাহিত হবে আপনার থেকে চার্জিং পোর্টটা লাগানোর জন্য। তখন 100 টাকা না আরও 20 টাকা বেশি দিয়ে আপনার থেকে লাগাতে চাইবে, কারণ আপনি গ্যারান্টি দিচ্ছেন। অন্যান্য ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, আর ওই ভাই 50 টাকা যখন নিবে তখন কিন্তু ও গ্যারান্টিও দিতে পারবে না। এবার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে আমি 200 টাকার নিচে কোনো চার্জিং পোর্ট লাগাই না। যারা আমার আশেপাশে বা আমার এলাকার লোকজন আছে তারা সবাই জানে, বা আমার স্টুডেন্ট যারা আছে তারাও জানে যে আমি অ্যান্ড্রয়েড মোবাইলের নর্মাল অ্যান্ড্রয়েড লেভেলের যে মোবাইলগুলো আছে এগুলো 200 টাকার নিচে লাগাই না, এবং হাই লেভেলের যে অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমি 300-400 মোবাইলের প্রকার ভেদে 500 টাকাও নিয়ে থাকি। টাইপ সি চার্জিং পোর্টের ক্ষেত্রে 500 টাকা নিয়ে থাকি। এবার আমি কিভাবে কাস্টমার আমাকে টাকা দেয় সেটার সিস্টেমটা কিন্তু কিপ্যাড মোবাইলের মতোই। যখন আপনারা জানেন অ্যান্ড্রয়েড মোবাইলের যে চার্জিং পোর্টগুলো আছে এগুলোর মধ্যে 2 টাইপের চার্জিং পোর্ট পাওয়া যায়। একটা হচ্ছে অরিজিনাল, যেটা ভিতরে চার্জিং পোর্টের ভিতরে থাকে এসএস জাতীয়। আরেকটা হচ্ছে 2 নাম্বার, যেটা হচ্ছে ভিতরে প্লাস্টিক জাতীয়, যেটা বেশি দিন টেকসই হয় না, 1-2 মাস পরেই এটা খারাপ হয়ে যায়। আর আপনি অরিজিনাল চার্জিং পোর্টটা যখন লাগিয়ে দিবেন 6 মাস 1 বছর কিচ্ছু করা লাগে না। আপনি কাস্টমারকে বলবেন যে ভাই আমি আপনাকে অরিজিনাল চার্জিং পোর্ট লাগিয়ে দেব, আমি 1 মাসের আপনাকে গ্যারান্টি দিব। 1 মাসের মধ্যে যদি কোনো চার্জিং পোর্টটা যদি সমস্যা হয় তাহলে আমি আপনাকে আবার পুনরায় বিনা খরচে লাগিয়ে দিব। তাতে কাস্টমার আপনার প্রতি বিশ্বাস জাগ্রত হবে এবং কাজটা করাতে আগ্রহী হবে। যেমন আপনি আবার বলতে পারেন অ্যান্ড্রয়েড মোবাইলে চার্জিং পোর্ট কীভাবে গ্যারান্টি দেবে? অ্যান্ড্রয়েড মোবাইলে অরিজিনাল চার্জিং পোর্টগুলোর প্রাইস কত এটা আপনাদের সবারই জানা। জিএসএম ভাই যারা আছে প্রকৃতভাবে তারা অবশ্যই জানে একটা অরিজিনাল চার্জিং পোর্টের দাম কত। আমি যদি 1 মাসে গ্যারান্টি দেই, আপনি 50টা মোবাইলের যদি মাসিক কাজ করেন তাহলে কয়টা সেট আপনার কাছে আসতে পারে 1 মাসের মধ্যে? অবশ্যই আপনাদের অনুমান করে নেওয়ার ক্ষমতা আছে। 1 মাসের মধ্যে 50টা চার্জিং পোর্ট লাগিয়ে দিলে সর্বোচ্চ 2টা কি 3টা আসতে পারে, তার চেয়ে বেশি না, তো 5টা আসলো। বাট আপনি কিন্তু 200 টাকা করে নিচ্ছেন। এবং অরিজিনাল চার্জিং পোর্টটা লাগিয়ে দিলে, আমি আবারও বলি, অরিজিনাল চার্জিং পোর্ট যখন লাগাবেন তখন কিন্তু আপনার 1 মাসের মধ্যে কিচ্ছুই হবে না। বন্ধুরা, মাউথ স্পিকারের ক্ষেত্রে একই সিস্টেম এবং স্পিকারের ক্ষেত্রেও একই সিস্টেম। আপনি গ্যারান্টি দিলে আহামরি কোনো লস হবে না। আপনি কিসের গ্যারান্টি দিবেন না? আপনি গ্যারান্টি দিবেন না টাচ এলসিডি। কারণ আমরা যখন টাচ এলসিডিগুলো লাগাই, টাচ এলসিডিগুলোর সম্বন্ধে সকল জিএসএম ভাইয়ের ধারণা আছে বর্তমানের যে মোবাইলের যে টাচ এলসিডিগুলো আছে একদম বাজে কোয়ালিটি। অনেক কাস্টমার আছে লাগাই নেওয়ার 1 সপ্তাহ পরেই ব্রোকেন, ভেঙে গেছে, হালকা চাপ খাইছে ভেঙে গেছে, হালকা চাপ খাইছে এলসিডির মধ্যে র্যাক এসে পড়ছে। আপনি এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি দিতে পারেন না এবং গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু আপনি কাজের মানটা ভালো করতে পারেন, আপনি ফিটিংটা ভালো দিতে পারেন। আপনি যদি ফিটিং ভালো দিতে পারেন তাইলে আপনার দেখা গেল যে এই মালটা টেকসই হয়, অনেক দিন যায় এবং দেখতে সুন্দর যখন হবে তখন কাস্টমার বলবে যে না, ওই ভাই থেকে টাচ এলসিডি লাগাইছিলাম, একদম ভালো ফিটিং হয়েছে, অরিজিনালের মতো, বোঝা যায় না চেঞ্জ করছে যে। তখন সে কিন্তু আরও 2-4টা কাস্টমার পাঠাবে। আবার আপনি যখন গ্যারান্টি দিয়ে চার্জিং পোর্ট এবং স্পিকার লাগিয়ে দেবেন তখন ওই কাস্টমার কিন্তু আরও 5-7 জনকে বলবে যে ওই দোকানে যান, চার্জিং পোর্ট গ্যারান্টি দিয়ে লাগিয়ে দেয় 1 মাসের 15 দিনের, মাউথ স্পিকার 15 দিন 1 মাসের গ্যারান্টি দিয়ে দেয়, যে অন্য দোকানে তা দেয় না। তখন আপনার দিকে কিছু কিছু কাস্টমার ঝুঁকতে শুরু করবে এবং আপনি ভালো প্রাইস নিতে পারবেন। বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকে আমি এতটুকুই বলে শেষ করলাম, তারপরে আবারও কিছুটা বলি। বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমার লাস্ট কথাগুলো হলো, আপনি যখন কাজ করবেন, চার্জিং পোর্ট লাগাবেন, স্পিকার লাগাবেন, মোবাইলটা যখন খুলবেন, চার্জিং পোর্ট লাগানোর পরে আমাদের যে লাগানোর পরে যে রজনটা ইউজ করি বা যে পেস্টটা ইউজ করি আমরা ওইটা পরিষ্কার করে দেব। তাতে কাস্টমার উপকৃত হবে এবং কাজটাও ফ্রেশনেস হবে, সহজে সমস্যা হবে না। কাস্টমারের যে চার্জিং পোর্টটা লাগিয়ে দিয়েছেন বা স্পিকারটা লাগিয়ে দিয়েছেন তা অনেক দিন ব্যবহার করতে পারবে।
বন্ধুরা বন্ধুরা আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, মন খারাপ করার মতো কিছুই নেই। আপনার আরেকটা কথা খেয়াল রাখতে হবে, আপনি নিজেকে সবসময় নিজেকে নিজে কখনো বড় ভাববেন না, তবে আপনি নিজেকে নিজে ভাববেন যে আমি অন্যান্য দোকানদার থেকে অবশ্যই ভালো কাজ করি। কারণ আপনি অন্যান্য দোকান থেকে ভালো কাজ করেন বিদায় আপনি বিল বেশি নিচ্ছেন। আরেকটা কথা না বললেই নয়, আপনি আরেকটা কথা খেয়াল রাখবেন, আমাদের গ্রাম অঞ্চলের যে ডাক্তাররা আছে তারা কিন্তু বিনা ভিজিটে রুগী দেখে, কিছু ওষুধ দেয়, ওই ওষুধের থেকে ওদের প্রফিট হয়। আবার আপনি যখন শহর এলাকায় ভালো কোনো হসপিটালে যাবেন, ভালো কোনো ডাক্তার দেখাবেন, তখন কিন্তু অবশ্যই আপনার ভিজিটের প্রয়োজন আছে। আসলে এই কথাটা দিয়ে আমি কি বোঝাতে চেয়েছি আমাদের সকল জিএসএম ভাইয়েরা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আর বেশি কিছু বলবো না, আজকের মতো এই পর্যন্তই। আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করতে পারে। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি এবং আমাদের এই চ্যানেলের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আমাদের দেয়া নতুন নতুন কাজগুলো এবং নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।